টেমু অ্যাপ থেকে অর্ডার করেছিলাম এই জিনিসগুলা, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে ফেলি কী কী জিনিস এনেছে। গতবার আরেকবার টেমু অ্যাপ থেকে কিছু জিনিস কিনেছিলাম, তবে সেটা আমার 2 সপ্তাহেরও বেশি লেগেছিল পার্সেলটা আসতে। তবে এইবার খুব তাড়াতাড়ি এসেছে প্রায় 2 দিনের মধ্যে। তো পার্সেল চলেছে, তাই এখন আনবক্সিং করে নিচ্ছি কে আছে ভেতরে, সব কিছু ঠিক আছে কিনা এগুলোই দেখতে। কারণ টেমোর সব জিনিস তো আমরা সবাই জানি যে কিছু জিনিস ভালো হয় বা কিছু জিনিস ভালো হয় না। যেহেতু অনলাইনের একটা জিনিস দেখা যায় ছবিতে একরকম লাগে দেখতে আর বাস্তবে আরেক রকম লাগে বা কোয়ালিটি ভালো হয় না। তো যাই হোক খুলে খুলে দেখছি, বাইরে থেকেই দেখে নিচ্ছি, তারপর এখন আমি খুলে দেখবো যে কি আছে। এটা একটা ব্যাগ ছিল যেটা কিনা সাইড ব্যাগ, হালকা পাতলা কিছু নেওয়ার জন্য, মোবাইল টোবাইল। সো ব্যাগটা একদমই পাতলা, কোনো ওয়েট মানে খুবই লাইট একটা ওয়েট। সো ইউজ করার পরে বুঝতে পারবো যে টিকসই নাকি টিকসই না। তো যাই হোক এই হচ্ছে ছোট্ট একটা ব্যাগ ছিল, কিন্তু ছবিতে দেখতে খুব বেশি ভালো লাগছিল, কিন্তু বাস্তবে আসার পর মনে হচ্ছে খুবই পাতলা একটা ব্যাগ। তো ইউজ করার পর আমি আবারও পরে আমি রিভিউটা দিব। আর এই হচ্ছে একটা পালস মেশিন, যেটা কিনা আমাদের জন্য খুবই দরকার, যেহেতু আমার ছেলেটার প্রায় সময় অ্যাজমার সমস্যা থাকে। যখন বুকের ইয়াটা বন্ধ হয়ে যায়, পালসটা বা ওই হাতের মধ্যে পালসটা দিলেই বুঝতে পারি যে ওর কতটুকু হার্টবিটটা চলছে। আর এইদিকে আরেকটা কিনেছি, এটা হচ্ছে কোথাও ব্যথা ট্যাথা হলে বডির মধ্যে এটা লাগালে তারপর সুইচটা অন করে দিলে ওই আপনার মেসেজের মতন হয়। সো ব্যথাটা একটু কমে। সো ইউজ করলে আমি আসলে বুঝতে পারবো একদম পুরোপুরি যে ঠিক কাজ করছে কি করছে না। আর লাস্ট অ্যান্ড নট লিস্ট এটা হচ্ছে আরেকটা কিনেছি। এইটাই হচ্ছে মূল সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট যেটা ছিল, সেটা হচ্ছে এটা এর আগেও দেখেছিলাম কিন্তু বুঝতে পারছিলাম না কেমন হবে, যার কারণে এইটা অর্ডার করে নিলাম। এটা হচ্ছে ছোট্ট একটা ওয়াশিং মেশিন, বলতে পারেন মিনি একটা ওয়াশিং মেশিন, প্লাস্টিকের একটা ওয়াশিং মেশিন। সো আমি ইউজ করার পর আপনাদেরকে পুরো রিভিউটা দিতে পারবো কেমন। এটা খুবই ছোট লাইট একটা মেশিন, আর হচ্ছে একদম ছোটোখাটো কিছু কাপড় যেগুলো আছে, মানে একদম ভারী কাপড় না, সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। নর্মালি তো সবার বাসায় ওয়াশিং মেশিন আছে, তারপরে এটা মিনি একটা অনেক সময় আছে। বাচ্চাদেরও আপনারা বলতে পারেন যে এটা তোমরা নিজেরা তোমাদের কাপড়গুলা, ছোট ছোট যেই কাপড়গুলো আছে আন্ডারওয়্যার এই টাইপের কাপড়গুলা তোমরা ইউজ করতে পারো, বা বাচ্চারাও ফান হিসেবে এটা ইউজ করতে পারে। তবে এটা ব্যাটারি সিস্টেম থাকলে খুব বেশি ভালো হতো বাচ্চাদের জন্য অ্যাটলিস্ট। তবে এটা ব্যাটারি কোনো সিস্টেম নেই, অনেক চেক করেছি। তো এখানে হচ্ছে ইউজটা করতে হয় কারেন্ট দিয়ে। সো কারেন্টটা লাগিয়ে তারপরে এখানে সুইচ আছে, তো সেটা ইউজ করে মাঝখানে যে সাদা একটা বক্সটা দেখতে পাচ্ছেন, এটা সরিয়ে নিয়ে তারপর আসলে ভেতরে কাপড়গুলো ধুতে হয়। তারপর এই সাদা বক্সটা লাগাবেন যখন আপনার ড্রায়ারের প্রয়োজন হয়, যখন পানিটা শুকানোর দরকার, তখন আপনি এইটা ঢুকাবেন বা লাগাবেন। কাপড়গুলা ক্লিন করে আসার পরে পানি যে ড্রায়ার করব বা পানি যে ফেলে দিব, সেটার জন্য একটা ড্রেন আছে, পেছনের দিকে একটা পাইপ আছে, সেই পাইপটা দিয়ে পানিগুলা পড়ে যায়। সবার ফার্স্ট আমি একটা ভিডিও দেখেছিলাম, একটা আপু আমেরিকায় থাকে, ওই আপুর বাচ্চাটাও অটিস্টিক ছিল। সো অটিস্টিক ওই বাচ্চাটার জন্যই মূলত আপু এটা কিনেছিল, যে বাচ্চাটা যেন ইন্ডিপেন্ডেন্ট হয়, নিজের কাজগুলো নিজের করে, বাচ্চার জামা কাপড়গুলো এইখানে এই ওয়াশিং মেশিনে বা মিনি ওয়াশিং মেশিনে সে ইউজ করতে পারে বা ক্লিন করতে পারে। সেই সময় থেকে ভেবেছিলাম সাহিরের জন্য কেননা এটা একটা কিনে দিই, যদিও সাহিরকে আমি এখনও ট্রেনিং করিনি এটা। তবে যেহেতু একটা কারেন্টের একটু ব্যাপার আছে, যার কারণে একটু ভয়ের ব্যাপার আছে যে বাচ্চা মানুষ কারেন্টের জিনিসগুলো একটু রিস্কি হয়ে যায়। তো তারপরেও আমাদের ছোটোখাটো যে কাপড়গুলো আছে আন্ডারওয়্যার টাইপের, এইগুলা হচ্ছে কাজ হয়ে যায় আর কি, বা পাতলা যে জামা কাপড়গুলো বা কিংবা মোজা এই টাইপের যা যা ছোটো ছোটো কাপড়গুলো, সেগুলো আর কি ইউজ করা যায়। খুব অল্প সময় করলে 10 মিনিট যেই পয়েন্ট আছে সেটা চাপ দিতে হবে, আর খুব বেশি টাইম নিয়ে করলে 15 মিনিট, 10 মিনিট বা 15 মিনিট। আর এটা হচ্ছে ড্রায়ারটা, যেটা বললাম যে ড্রেনটা, যেটা পানিগুলো পড়ে যায়, এই তো হচ্ছে পাইপটা। যেহেতু জিনিসটা আমাদের জন্য নতুন, তার কারণে ইউজার ম্যানুয়াল তো মাস্ট, ইউজার ম্যানুয়ালটা দেখেই তারপর আমরা ইউজ করেছি। তো ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কি সিস্টেমটা, বা এটা কেমন, বা মিনি এই ওয়াশিং মেশিনটা হেল্পফুল কিনা বা হেল্পফুল হবে কিনা। অনলাইনের জিনিস আসলে সব কিছু দেখতেই ভালো লাগে, কিন্তু ইউজ করে দেখার পরে বোঝা যায় এটা কি ভালো না খারাপ।
তাই আমি আগে একটু ইউজ করে নিই, তারপর আপনাদেরকে রিভিউটা দিব। এটা তাছাড়া এটার দামটা কত বা প্রাইসটা কত এটা সহ সব কিছু আমি আপনাদেরকে রিভিউ দেবো। তো দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো সুস্থ নিরাপদে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। থ্যাংকস ফর ওয়াচিং।